না না, এভাবে দিলে একটা মার্ক দিবে না তোমাকে। তোমাকে কেন? বলতে হবে অ্যাসিড হচ্ছে প্রোটন ডোনার ও আর বেস হচ্ছে প্রোটন অ্যাকসেপ্টর, এমনি বলতে হবে। তুমি যেটা বলছো সেটা হচ্ছে আর্হিনিয়াস থিওরি। আর্হিনিয়াস থিওরি এখন আমরা দিব না এখন থেকে। আর আর্হিনিয়াস থিওরিতে সমস্যা হচ্ছে যে সব অ্যাসিডের এইচ প্লাস থাকবে এমন কোনো কথা নাই, আবার সব বেজের এইচ প্লাস ওএইচ মাইনাস দিবে পানির মধ্যে এমনও কোনো কথা নাই। আর আর্হিনিয়াস থিওরিতে বলে যে এটা নাকি পানির মধ্যে দিলেই হবে, পানির মধ্যে না দিলে হবে না। বাট এটা তো আর ট্রু না। মানে আমি কোনো কিছুকে সলভেন্ট তো ওয়াটারই হইতে হবে এমন কি হয় সব সময়? অন্য কিছু, অন্য কোনো লিকুইড সলভেন্ট হইতে পারে না। পারে। তো তার তো ডেফিনেশনটা তো ভ্যালিড হলো না, রাইট? সেটা সমস্যা হয়ে যায়। তার কারণে আমরা ওই পানির মধ্যে দিচ্ছি নাকি কিসের মধ্যে রিজলভ করছি এটা ইম্পর্টেন্ট না। অ্যাজ লং এজ এটা একটা প্রোটন ডোনার তাহলে এটা অ্যাসিড, আর অ্যাজ লং এজ এটা একটা প্রোটন অ্যাকসেপ্টর এটাকে আমরা বেস বলতে পারবো। সিম্পল অ্যাজ দ্যাট। দেন হচ্ছে আমরা কনজুগেট অ্যাসিড কনজুগেট বেজের পেয়ার নিয়ে দেখছিলাম। আই থিঙ্ক এটা তুমি জানো যে যেহেতু ডিসোসিয়েশনটা রিভার্সিবল, যেটা এই পাশে বেস থাকে সেটা উল্টা দিকে হচ্ছে কনজুগেট অ্যাসিড, আর যেটা এই পাশে বেস সেটা উল্টা দিকে হয়ে যায় কনজুগেট বেস। ঠিক আছে? হ্যাঁ। দেন হচ্ছে আমরা দেখছি পিএইচ কে কিভাবে ডিফাইন করে। পিএইচ হচ্ছে মাইনাস লগের মধ্যে কনসেন্ট্রেশন অফ এইচ প্লাস, আর পিওএইচ হচ্ছে মাইনাস লগের ভিতরে ওএইচ মাইনাসের কনসেন্ট্রেশন। হুম। আর আমরা জানি যে আমরা যে পিএইচ স্কেলটা জানি ছোটবেলা থেকে 1 to 14, সেটা ভ্যালিড হচ্ছে অনলি অ্যাট রুম রুম টেম্পারেচার। টেম্পারেচার। রুম টেম্পারেচারেই তোমার নিউট্রাল হচ্ছে 7। কারণ টেম্পারেচার যখন আমরা বাড়াই দিব, যেমন ওয়াটারের এক্সাম্পল যদি আমরা দিই, ওয়াটারকে 25 থেকে 100 ডিগ্রিতে নিলে পিএইচ হচ্ছে 7 থেকে 6-তে চলে আসে। বাট তাই বলে আমরা ওয়াটারকে যে অ্যাসিড বলি এমন কিন্তু না। ওয়াটারের পিএইচ 7 থাকলেও হচ্ছে সেটা নিউট্রাল। বাট আমি যখন 100 ডিগ্রিতে ওয়াটারের পিএইচ 6 হয় তখন আমরা সেটাকে কি বলি? নিউট্রাল। প্রিয় ক্ষেত্রে সেটাকে নিউট্রাল বলবো। বাট প্রবলেম হচ্ছে যে স্কেলটাই পাল্টায় গেছে। তোমাদেরকে নতুন অন্য স্কেলটা নিয়ে বদার হইতে হবে না, বাট তোমাদেরকে এটা বুঝতে হবে যে স্কেলটা ডিফার করতে পারে এবং স্কেলটা অ্যাবসলিউট না। এটা টেম্পারেচারের উপরে ডিপেন্ড করে। ওয়াটারকে আমরা দোনো ক্ষেত্রে নিউট্রাল বলতাম, কারণ ওয়াটারের মধ্যে যেটা হয় এইচ প্লাস আর ওএইচ মাইনাসের কনসেন্ট্রেশন ইকুয়াল থাকে। এই জন্য আমরা এটাকে স্টিল নিউট্রাল বলতে পারবো, সমস্যা নাই কোনো। দেন হচ্ছে আমরা কেডব্লিউ এর কথা বলছি যে ওয়াটারের যে ডিসোসিয়েশন হয় সেখানে এইচ প্লাস আর ওএইচ মাইনাসের কনসেন্ট্রেশন ইকুয়াল, এবং ওটা ইন্টু করলে আমরা কেডব্লিউ পাবো। এটা বেসিক্যালি একটা কেসিয়ার মতোই বলতে গেলে, ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্টের মতো। আর এটাকে আবার যদি তুমি মাইনাস লগে বসাও তাহলে পিকেডব্লিউ চলে আসবে এভাবে। সেখান থেকে একটা ডিরাইভেশনে আসি। ডিরাইভেশনের থেকে আমরা একটা ফর্মুলা ডিরাইভ করছিলাম, সেটা হচ্ছে যে পিএইচ প্লাস পিওএইচ হচ্ছে ইকুয়াল টু কি? পিকেডব্লিউ। এটা আমরা জানি। আর পাশাপাশি হচ্ছে আমরা স্ট্রং অ্যাসিড উইক অ্যাসিড এবং স্ট্রং বেস উইক অ্যাসিডের ডিফারেন্সটা নিয়ে কথা বলছি। স্ট্রং অ্যাসিড হচ্ছে ওইসব অ্যাসিড যারা হচ্ছে কমপ্লিটলি ডিসোসিয়েট করে, মানে আমি যদি আমি যে কয়টা অ্যাসিড নিব ওই কয়টাই ডিসোসিয়েট করবে। আর উইক অ্যাসিড হচ্ছে ওইসব অ্যাসিড যারা আমরা বলি যে ডিসোসিয়েট করে বাট টু এ স্মল এক্সটেন্ট, মানে তারা পুরোপুরি ডিসোসিয়েট করতে চায় না বা করতে পারে না। সো এখানে গ্রাফটা যদি দেখো, একটা স্ট্রং অ্যাসিড বা স্ট্রং বেসের গ্রাফটা দেখতে এমন হবে, সেখানে তুমি প্রোডাক্ট অনেক বেশি পাবা, রিঅ্যাক্টেন্ট খুব একটা বেশি থাকবে না, পাবো না। কারণ পুরো হুম। অ্যাসিডটাই ডিসোসিয়েট করে ফেলছে তাই। আর একটা উইক অ্যাসিড বা উইক বেসের জন্য গ্রাফটা ইউজুয়ালি এমন হবে যেখানে রিঅ্যাক্টেন্ট অনেক বেশি থাকবে, প্রোডাক্ট খুব একটা বেশি পাবা না, কারণ জিনিসটা খুব একটা ডিসোসিয়েট করতে চাইতেছে না তাই। আই হোপ এই পর্যন্ত কারো কোনো প্রবলেম নাই। স্ট্রং অ্যাসিড উইক অ্যাসিডের কয়েকটা এক্সাম্পল এখানে দেওয়া আছে, তোমরা এই কয়টা নাম মনে রাখলেই হবে, এর বাইরে তোমাদের মনে রাখতে হবে না। এর বাইরে তোমাদের যদি কোয়েশনে কিছু দেয় ওটা জানাই দিবে তোমাদেরকে, বা তোমাদেরকে এনাফ ক্লু দিয়ে দিবে যে সেটা স্ট্রং নাকি উইক সেটা বোঝার জন্য তোমাদের উপায় দিবে। মুখস্থ করার জন্য এই কয়টা জানলেই হবে। এখানে উইক অ্যাসিডের ভিতরে আমরা অর্গানিক অ্যাসিড দেখতে পাচ্ছি। অর্গানিক অ্যাসিডের মধ্যে আসলে পরে মেনলি কার্বোসিলিক অ্যাসিড বলতে গেলে। সো আমাদের সিলেবাসে আমরা মেনলি কার্বোসিলিক অ্যাসিড নিয়ে ডিল করব। কার্বোসিলিক অ্যাসিড যা যা আছে সবগুলোই হচ্ছে আমরা উইক অ্যাসিড হিসেবে ধরতে পারি। এখানে পিএইচ এর ক্যালকুলেশনগুলো আমরা এরপরে দেখছিলাম। কেউ কি বলতে পারবা স্ট্রং অ্যাসিড উইক অ্যাসিডের মধ্যে পিএইচ ক্যালকুলেশনের ডিফারেন্স আছে কোনো, নাকি কোনো ডিফারেন্স নাই? হ্যাঁ, স্ট্রং অ্যাসিড কমপ্লিটলি ডিসোসিয়েট করে আর উইক অ্যাসিড পার্শিয়ালি ডিসোসিয়েট করে। পার্থক্যটা কি নাফিসা বলতে পারবে? পিএইচ বের করতে গেলে এটা তো সমস্যা কেন হবে? দুইটা দুই রকম, যেহেতু একটা স্ট্রং একটা উইক, এখানে পার্থক্যটা কি? বিকজ এক একটাকে এক একটাতে নিউট্রালাইজ করা লাগে। আমরা নিউট্রালাইজেশন এখনো আসিনি, মানে আমি তো জাস্ট অ্যাসিড নিচ্ছি না, আমি তো বলি নাই যে আমি অ্যাসিডের সাথে বেস মিক্স করতে চাচ্ছি। আমি জাস্ট অ্যাসিড নিচ্ছি বাট আমি ওটার পিএইচ বের করতে চাই। তো এখন প্রশ্ন হচ্ছে, আমি তো বললাম যে একটা স্ট্রং নিতেছি একটা নিচ্ছি উইক, তাই না? এখন
এটার পেজ বের করতে গেলে আমার, আর এটার পেজ বের করতে গেলে ক্যালকুলেশনে ডিফারেন্স কেন আসে সেটা হচ্ছে প্রশ্নটা। পেজ এর ফর্মুলা তো জানি আমরা হ্যাঁ, কি, পেজ কেন বের করে, মাইনাস লগ এইচ প্লাস কনসেন্ট্রেশন দেখছি তো আমরা, আমরা মোটামুটি এই পর্যন্ত কথা বলছিলাম। আচ্ছা, পিএইচ ফর্মুলা মনে নেই, পিএইচ হচ্ছে, দাঁড়াও, পিএইচ হচ্ছে মাইনাস লগ এইচ প্লাস, এই যে এখানে দেখো, সরি এটা না তো, এই যে পিএইচ, এই যে এখানে পিএইচ বের করা হইতেছে, পিএইচ এর ফর্মুলা দেখো, মাইনাস লগের মধ্যে এইচ প্লাস আয়নের কনসেন্ট্রেশন বসাই দিবা, তাহলে পিএইচ এসে পড়ে। সো প্রশ্ন হচ্ছে যে স্ট্রং অ্যাসিডে জিনিসটা এভাবে করলাম, উইক অ্যাসিডে কেমনে করতে পারবো নাকি পারবো না? উইকেসি ভাবে করতে পারবো। পারবা, পারবা না অ্যাকচুয়ালি, পারবা না। কেন? পারবা না কারণ উইক অ্যাসিডে মানে স্ট্রং অ্যাসিডে তুমি অ্যাসিড যে কটা নিবা এইচ প্লাস ওই কটাই আসবে, সো কনসেন্ট্রেশন একই রকম, যেটা থাকে সেটাই নিতে পারো। উইক অ্যাসিডে একই হয় নাকি পুরোপুরি জিনিসটা ডিসোসিয়েট করে না, পুরোপুরি করে না। না করলে এইচ প্লাস এর কনসেন্ট্রেশন কি আমরা ডিরেক্টলি পাবো নাকি ডিরেক্টলি না। জানতে পারবো না? পারবো না। তো ওটার জন্য আমাদের কিছু ক্যালকুলেশন করতে হয়, সেই ক্যালকুলেশনগুলোর জন্য আমাদের যেটা লাগে সেটা হচ্ছে উইক অ্যাসিডের কে এ লাগে। উইক অ্যাসিডের কি লাগে? কে এর ভ্যালু লাগে। কে এটা কি কে বলতে পারবে? কে এ, কে এটা কি? কি হচ্ছে যে অ্যাসিড অ্যাসিডের কি ডিসোসিয়েশন জানি। কনস্ট্যান্ট। হ্যাঁ হ্যাঁ কেসি কেবি যে বোর করছো এর আগের চ্যাপ্টারে পড়ছিল ওটাই, ওটাই কে এ। তো কে যত বেশি হবে একটা অ্যাসিডের অ্যাসিডিটি তত বেশি হবে। বেশি হবে। কারণ এখানে কে এর ইকুয়েশন দেখতে পাইতেছো, কে এ বা কেসি কেপি এর ইকুয়েশন কেমনে করি আমরা? প্রোডাক্ট বাই রিঅ্যাকট্যান্ট দেই না, উপরে প্রোডাক্ট। হ্যাঁ। সো কে যদি একটা জিনিসের একটা অ্যাসিডের বড় হয় তার মানে তার প্রোডাক্টগুলো বেশি আছে, প্রোডাক্ট বেশি মানে জিনিসটা বেশি ডিসোসিয়েট করছে তাই। হুম। উল্টা হইলে উইক অ্যাসিড, কে এ যদি কম হয় তার মানে অ্যাসিডটা উইক, কারণ সেটা খুব একটা ডিসোসিয়েট করতে চায় না, তার মানে তার প্রোডাক্টও বেশি নাই, এই জন্য তার এই নিউমারেটরের ভ্যালুগুলো ছোট হবে তাই। তো উইক অ্যাসিডের কে দিয়ে আমরা কি করি? উইক অ্যাসিডের কে থেকে আমরা কি করতে পারি? আমরা এইচ প্লাস এর কনসেন্ট্রেশন বের করতে পারি। সো তোমাকে যদি কে এটা দিয়ে দেয়, তুমি যেটা করতে পারবে, অ্যাসিডের কনসেন্ট্রেশন তো জানো রাইট, কোশ্চেনে হ্যাঁ দিয়ে দিবে, সেখান থেকে তুমি এইচ প্লাস কনসেন্ট্রেশনটা বের করতে পারবা। এইচ প্লাস কনসেন্ট্রেশনটা যদি, ক্যালকুলেশনের এক্সাম্পল কোথায় এখানে? এই যে এখানে আছে দেখো, কে যদি দিয়ে দেয় এইচ প্লাস এর কনসেন্ট্রেশন বের করতে পারবা, যদি বের করতে পারো সেটাকে তুমি তোমার পিএইচ এর ফর্মুলায় বসাতে পারবা। মানে হচ্ছে একটা স্ট্রং অ্যাসিডের জন্য এইচ প্লাস কনসেন্ট্রেশনটা কিন্তু কি থাকে, দেওয়া থাকে। হ্যাঁ আর উইক অ্যাসিডের জন্য এটা দেওয়া থাকে না, তোমাকে অ্যাসিডের কনসেন্ট্রেশন থাকে ইউজ করতে হবে, করে এইচ প্লাস এর কনসেন্ট্রেশনটাকে তোমাকে ম্যানুয়ালি বের করে নিতে হবে একটা। অবভিয়াসলি গিভেন যে তোমার অ্যাসিডের কে এটা দিয়ে দিছে, যেমন এখানে কোশ্চেনে বলা ছিল যে এখানে কি কোশ্চেনটা কি 4.9 বলা নাই উপরে, এই যে ভ্যালু অফ কে এটা তোমার দুইটা স্টেপের জন্য দেওয়া আছে, যেমন এখানে একটা কে এর ভ্যালু দেওয়া আছে, আবার ধরো উইক অ্যাসিডের ক্যালকুলেশনগুলো কোথায় গেল, এক মিনিট, এই যে এটা দেখো, এটা সবচেয়ে, যেমন এখানে দেখো কি অ্যাসিডের পিএইচ বের করতে বলছে, এথানোইক অ্যাসিড, যেটা একটা উইক অ্যাসিড। সো উইক অ্যাসিডের হুম, অ্যাসিডের কনসেন্ট্রেশন দেওয়া আছে, বাট আমরা এটাকেই এইচ প্লাস কনসেন্ট্রেশন ধরে নিতে পারতেছি না, বা আমরা এটাকে এইচ প্লাস কনসেন্ট্রেশন বানাই দিতে পারবো না। কে তো দেখা যাচ্ছে, কে দিয়ে দিছে না, হ্যাঁ কে এটা ইউজ করবা, অ্যাসিডের কনসেন্ট্রেশনটা ইউজ করবা, করে এই ইকুয়েশনে বসাইতে হবে, যেখান থেকে আমরা এইচ প্লাস কনসেন্ট্রেশনটা বের করতে পারবো। এখানে দুইটা অ্যাসাম্পশন ছিল, কেউ বলতে পারবা? নাভিদা বলতে পারবে অ্যাসাম্পশনগুলো কি? অ্যাসাম্পশন এখানের মধ্যে দুইটা জিনিস আমরা মনে মনে ধরে নিছিলাম, সেই দুইটা কি? এনি আইডিয়া? না ভাইয়া। আচ্ছা, এটা জানতে হবে। একটা হচ্ছে যে এই দুইটা কনসেন্ট্রেশন ইকুয়াল ধরে নিই আমরা, সো কনসেন্ট্রেশন অফ এইচ প্লাস আর কনসেন্ট্রেশন অফ সিএইচ থ্রি সি ডাবল মাইনাস,
আমি যদি ইকুয়াল ধরতেছি, এখন এটা ধরতে হবে কেন? টেকনিক্যালি এটা যে কটা থাকবে এই কটা ওই কটা থাকার কথা, এই দুইজন তো সমান থাকার কথা। বাট হ্যাঁ আসলে সেটা হয় না, কারণ জিনিসগুলো অ্যাকুয়াসের মধ্যে মিশানো, তো তার মানে এগুলোকে আসলে পানির মধ্যে আমরা মিশাই রাখছি। পানিতে কিন্তু নিজস্ব কিছু এইচ প্লাস আসে, বাট সেটাকে আমার এখানে অ্যাড করলে নাও হবে, কারণ ওখান থেকে খুবই কম এইচ প্লাস আসে, সো আমরা ওটাকে নেগলিজিবল বা ইগনোর করতে পারি। সেকেন্ড যে অ্যাসাম্পশনটা ছিল সেটা হচ্ছে অ্যাসিড কনসেন্ট্রেশন আর কি। এখানে অ্যাসিড কনসেন্ট্রেশন হচ্ছে ইকুইলিব্রিয়ামেরটা আমাদের লাগবে। আমরা যখন কে এর ভিতরে বসাই ভ্যালুগুলো, কে এ কেসি কেপি এর যে ম্যাথগুলো করলা এই চ্যাপ্টারে বা আগের চ্যাপ্টারে, সেখানে যে ফ্র্যাকশনের মধ্যে ভ্যালুগুলো বসাইতে হয় ওগুলো সব বসাইতে হয় ইকুইলিব্রিয়ামের মধ্যেকার ভ্যালু। বাট আমাদের ইকুইলিব্রিয়ামে অ্যাসিড কতটুকু আছে সেটা জানতে পারি না আমরা, বা জানা থাকে না। সেটা কোনো প্রবলেম হয় না, কারণ আমরা যেটা করি, অ্যাসিডের যে ইনিশিয়াল কনসেন্ট্রেশন দেয়া থাকে ওটাই আমরা বসাই দিই। এটা বসাই দিলে প্রবলেম হয় না খুব একটা, কারণ অ্যাসিডটা উইক, মানে এটা চেঞ্জ, মানে এটা ইনিশিয়ালি যে পরিমাণ থাকে ইকুইলিব্রিয়ামে গেলেও ওই পরিমাণই থাকে বলতে একই। গেলে। হ্যাঁ কারণ যেহেতু ডিসোসিয়েট করে না, তার মানে আমি যদি ইনিশিয়ালি 10টা নেই, হয়তো ইকুইলিব্রিয়ামে 9টা আছে, সো কাছাকাছি অ্যাপ্রক্সিমেটলি সেম, সো ওটাই নিতে পারো। নিলে তুমি হচ্ছে এইচ প্লাস এর ভ্যালু পাইলে, এইচ প্লাস এর ভ্যালু কনসেন্ট্রেশনটাকে পিএইচ এর ফর্মুলায় বসালে পিএইচ পাইতে পারবা। এটা হচ্ছে উইক অ্যাসিডের পিএইচ ক্যালকুলেশনের যে ঝামেলাটা আর কি। স্ট্রং অ্যাসিড এগুলো কিছু লাগে না, কারণ স্ট্রং অ্যাসিড ডিরেক্ট করলেই হয়, কারণ অ্যাসিড যে কটা আছে এইচ প্লাস ওই কটাই আমরা এক্সপেক্ট করি। উইক বেস বা স্ট্রং বেস একই জিনিস, ঠিক আছে? উইক বেস বা বেসের জন্য কি আমরা পিএইচ পাই ডাইরেক্টলি, নাকি পিএইচ ডাইরেক্টলি পাওয়া যায় না বেসদের জন্য? কেউ বলতে পারবে? ধরো এনওএইচ নিলাম, পিএইচ কি ডিরেক্টলি পাবো, নাকি পিএইচ ডিরেক্টলি পাওয়া সম্ভব না? পাওয়া ডিরেক্টলি সম্ভব না। কেন? ফুললি ডিসোসিয়েট করবে না তো। না, স্ট্রং তো, স্ট্রং বেস তো বললাম। ও তাহলে করবে। কি করবে তাহলে? ফুললি ডিসোসিয়েট করবে। হ্যাঁ করবে, করলে কি পিএইচটা ডিরেক্টলি পাওয়া সম্ভব নাকি সম্ভব না? হ্যাঁ। না, সম্ভব না। কারণ কেন? এখান থেকে এইচ প্লাস বের হয় না, এখান থেকে বের হয় ও ওএইচ প্লাস। ওখান থেকে আমরা পিএইচ পাবো না, আমরা যেটা পাবো পিওএইচ পাবো, পিওএইচটাকে ইউজ করে দেন আমি পিএইচ বের করতে পারবো, ঠিক আছে? পিওএইচ থেকে পিএইচ কেমনে বের করবো? এই ফর্মুলাটা দিয়ে। আমরা কি এই ফর্মুলাটা জানি? পিএইচ প্লাস পিএইচ ইকুয়ালস টু পিকেডব্লিউ। পিকেডব্লিউ তো হচ্ছে রুম জি ভাইয়া। টেম্পারেচারে ফিক্সড 14, সো সেটা আমরা যেহেতু জানি আমরা এটা করতে পারবো। সো বেসদের জন্য আমরা ডিরেক্টলি পিএইচ পাই না, আমাদেরকে ওএইচ মাইনাস এর কনসেন্ট্রেশন থেকে ফার্স্টে পিওএইচ বের করতে হয়, দেন ওখান থেকে আমরা পিএইচ বের করতে পারবো। আর যদি সেটা উইক হয় তাহলে তো আর কোনো কথাই নাই, সব কিছুই ডিরেক্টলি পাবা না। উইক হইলে তোমার ওএইচ মাইনাসটাও তুমি ডিরেক্টলি জানতে পারবা না, তোমাকে ওএইচ মাইনাসটাও ফার্স্টে ম্যানুয়ালি বের করতে হবে, যেটা অ্যাসিডের বেলায় যেভাবে বললাম একই ওয়েতে। অবভিয়াসলি সেখানে কে এর জায়গায় তোমাকে কোশ্চেনে কেবিটা দিয়ে দিবে, বেস ডিসোসিয়েশন কনস্ট্যান্টটা জানাই দিবে। ওএইচ মাইনাসের কনসেন্ট্রেশনটা ম্যানুয়ালি বের করবা, দেন পিওএইচ এর ফর্মুলায় বসাবা, দেন পিএইচ ফর্মুলা পিএইচটা বের করতে পারবা। সো অনেকটা অ্যাসিডের বেলাও যা করতে হয় বেসের বেলাও কাছাকাছি, জাস্ট ডিফারেন্স একটাই, পিএইচ ডিরেক্টলি না পাই আমরা পিওএইচ বের করতে পারবো, দেন সেটা পিকেডব্লিউ থেকে মাইনাস করলে পিএইচটা আমরা ম্যানুয়ালি বের করে নিতে পারবো। এগুলো কি যা যা বললাম এগুলো কি দুজনের ক্লিয়ার? এগুলো যদি না ক্লিয়ার হয় এরপরে যে আমি যাব কিছু বুঝতে পারবো না কিন্তু, এই জন্য আমি জিনিসটা রিভিউ এগুলো দিচ্ছি। ক্লিয়ার হয়েছে। আচ্ছা clear আছে। আমরা গতদিন ডাইলিউশন নিয়ে পড়ছিলাম, আর আমি ডাইলিউশনটা নিয়ে আর যাচ্ছি না, যেহেতু এটা মানে লাস্ট যে ক্লাস হয়েছে সেদিন দেখছিলাম, এটা একটু তোমার রিভিউ দিও, প্রবলেম হলে জানাও, হ্যাঁ? আমি এটা মানে আমরা এটা পড়ছি, আমি পরেরটা চলে যেতে যাচ্ছি, কারণ ওটা তাড়াতাড়ি যাওয়া লাগবে, নাহলে বেসিক্স গুলো লাগবে এই জন্য। তো আমরা আম, এইখানে আমি একটা পার্ট স্কিপ করে গেছিলাম, হাফ ডিসোসিয়েশনটা আমি স্কিপ করে গেছিলাম, এটা আমি একটু পরে আসতেছি, এটা আমি ইচ্ছা করে স্কিপ করে গেছি। আমরা হচ্ছে নিউট্রালাইজেশন নিয়ে কথা বলছি অলরেডি, সো কেউ বলতে পারবে নিউট্রালাইজেশন রিঅ্যাকশনে কি হয়? নিউট্রালাইজেশন রিঅ্যাকশনটা কি, বা এখানে কি হয়? অ্যাসিড ইয়া অ্যাসিডের বেস রিঅ্যাক্ট করে সল্ট আর ওয়াটার ফর্ম করে। রাইট, সো এটা বললেই হবে। সো আমরা হয়তো ছোটবেলা থেকে হয়তো জানি বা হয়তো মনে করতে পারি যে নিউট্রালাইজেশন মানে পিএইচ নিউট্রাল হবে লাস্টে গিয়ে, সল্ট আর ওয়াটার আসবে। হ্যাঁ, এখন প্রবলেম হচ্ছে সেই সল্টটা নিউট্রাল হইতে পারে, নিউট্রাল নাও হইতে পারে। নাও হইতে পারে। নিউট্রাল হইতে হবে নিউট্রালাইজেশনে এমন কোনো কথা কিন্তু নাই, ঠিক আছে? হুম।
তো এখন সল্টটা কি হবে সেটা কেমনে বুঝবা? এই জিনিসটা একটু ইজি। সো যদি দুজনই স্ট্রং হয় তাহলে তোমার সল্টটা নিউট্রাল হবে। যদি একজন স্ট্রং একজন উইক হয়, হ্যাঁ, বেজ আর অ্যাসিডের মধ্যে, তাহলে যেটা স্ট্রঙ্গার হয় ওটার ক্যারেক্টারিস্টিকটা সল্টে চলে আসবে। যেমন যদি স্ট্রঙ্গার অ্যাসিড হয় তাহলে অ্যাসিডিক সল্ট হবে, যদি স্ট্রঙ্গার বেস হয় তাহলে বেসিক সল্ট হবে। আর যদি দুজন উইক হয়, যদি দুজন উইক হয়, হ্যাঁ, তখন তুমি দেখবা কি দুজনের ভিতরে একজন তো বেশি উইক আর আরেকজন তো কম উইক, নাকি? ব্যাপারটা বুঝো। যদি দুইটা উইক অ্যাসিড হয়, হ্যাঁ, মানে দুজনই উইক হয়, একটা উইক অ্যাসিড একটা উইক বেস, তখন যেটা করবা, দুইজনের ভিতরে কিন্তু আবার রিলেটিভ ডিফারেন্স আছে, একজন কিন্তু স্ট্রঙ্গার একজন কিন্তু, উইকার। তখন দুইজনকে আমরা উইক বলতেছি। আমি দুজনকে উইক বলতেছি কম্পেয়ার টু অল দি আদার স্ট্রং অ্যাসিডস এন্ড স্ট্রং বেসেস না। বাট তুমি যদি হুম। ওদের দুইজনকে শুধু কম্পেয়ার করো যে দুইজনের মধ্যে কে স্ট্রঙ্গার, ওটার ক্যারেক্টারিস্টিকটা তোমার সল্টটা পাবে। সেটা কেমনে বুঝবা? বুঝবা কে কে এ আর কেবির ভ্যালু দিয়ে। আর এটাকে বললাম কি যে কে এ বা কেবি যত বেশি হবে তোমার স্ট্রেংথ তত বেশি হবে, ঠিক আছে? তো যদি তোমার কে এটা কেবির চেয়ে বড় হয় তাহলে বুঝবা যে অ্যাসিডটা হচ্ছে স্ট্রঙ্গার, তার মানে তোমার সল্টটা হবে অ্যাসিডিক। আর যদি কে এর চাইতে কে বিটা বড় হয়, মানে অ্যাসিড ডিসোসিয়েশন কনস্ট্যান্টের চাইতে বেস ডিসোসিয়েশন কনস্ট্যান্ট বড়, তাহলে মানে বেসটা স্ট্রঙ্গার রিলেটিভলি বা কম্পারেটিভলি, তাহলে তোমার সল্টটাও বেসিক হবে। এটা কি বুঝছি দুজন? হ্যাঁ। না কিছু বুঝছে? হ্যাঁ ভাইয়া। আচ্ছা, পরে হচ্ছে আমরা এনথালপি চেঞ্জ নিয়ে কথা বলছিলাম। এনথালপি চেঞ্জ তো বুঝি যে ডেল এইচ এর ভ্যালুটা। আচ্ছা ভাইয়া, হ্যাঁ বলো। NaCl তাহলে কিরকম টাইপ অফ সল্ট? NaCl তো নিউট্রাল সল্ট, কারণ NaOH টাও স্ট্রং অ্যাসিড আর HCl টাও স্ট্রং বেস। ঠিক আছে? হুম। সো ডিপেন্ড করবে যে কোন অ্যাসিড বা কোন বেস থেকে আসছে। এরপর আমরা আচ্ছা। এনথালপি চেঞ্জ নিয়ে কথা বললাম। বেশিরভাগ নিউট্রালাইজেশনের এনথালপি চেঞ্জ এটাই হয়। এটা সবসময় এরকমই হবে, কারণ নিউট্রালাইজেশন রিঅ্যাকশনের আয়নিক ইকুয়েশন কিন্তু দেখতে অলওয়েজ এমন হয়। কারণ সবসময় তুমি সল্ট আর ওয়াটারই পাবা, বুঝছো? তো ফরম্যাটটা যেহেতু সেম, হুম। ডেলেজটা ওভারঅল সেম হয়, এক্সেপ্ট বেস উইক কিছু যদি থাকে। সো এখানে আমরা জিনিসটা অ্যাজিউম করতেছি যে সবাই স্ট্রং। যদি দুইজনের মধ্যে কোনো একজন উইক হয় তখন ডেলেজটা কিন্তু যা হয় তার সাথে লেস এক্সো হয়। এখানে কি ডেলেজ এক্সো লাগতেছে দেখতে না এন্ডো লাগতেছে? এক্সো। নেগেটিভ এক্সো, তার মানে এনার্জি রিলিজ হবে। বাট এটা এরকম এক্সো হয় -57.3 কিলোজুল পার মোল হবে যদি দুজনই আমরা কি ধরে নিই, স্ট্রং। যদি একজন উইক হয়, হ্যাঁ, যে কোনো একজন অ্যাসিড বা বেস, যদি দুইজনের একজনও উইক হয় তখন ডেলিজটা এতটা এক্সো হয় না, তখন ডেলিজটাকে আমরা কি বলি? আমরা বলি ডেলিজটা লেস এক্সো বা লেস নেগেটিভ হয়। কে বলতে পারবা লেস এক্সো বা লেস নেগেটিভ মানে কি? মানে লেস হিট হুম। রিলিজ হচ্ছে। রাইট, তার মানে যে পরিমাণ এনার্জি রিলিজ হওয়ার কথা ছিল সে তার থেকে বেশি এনার্জি রিলিজ হচ্ছে না কম? কম। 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 তার মানে কি এক্সট্রা এনার্জি কেউ খেয়ে ফেলতেছে, রাইট? হ্যাঁ। কে খেয়ে ফেলতেছে? উইক অ্যাসিডটা বা উইক বেসটা খেয়ে ফেলতেছে। কেন খেয়ে ফেলতেছে? আমরা কি জানি যারা উইক তারা কি ডিসোসিয়েট করতে চায় নাকি ডিসোসিয়েট করতে চায় না? চায় না। সেটা তো হচ্ছে ওরা যখন নিজেরা নিজেরা থাকে, নিউট্রালাইজেশন করার সময় তো আর সেটা বলি নাই, রাইট? তার মানে হ্যাঁ। নিউট্রালাইজেশন করতে গেলে আমরা ওদেরকে জোর করে ডিসোসিয়েট করাইতে পারি, বাট অবভিয়াসলি সেটা করাইতে তোমার কি লাগবে? এনার্জি লাগবে, এবং সেই এনার্জিটাই তোমার এই নিউট্রালাইজেশন এনথালপি থেকে খরচ হয়ে যায় দেখে এটা যতটা এক্সো হওয়ার কথা সেই তুলনায় কোনো একজন উইক থাকলে তার চেয়ে কম এক্সো হয়, কারণ উইকটারে ভাঙতে কিছু এনার্জি ইউজ আপ হয়ে যাচ্ছে। বুঝা গেছে নাকি বুঝা যায় না? জি ভাইয়া। আচ্ছা, আমি এখন হচ্ছে এখান থেকে যাব। সো অলরেডি এগুলো বলে ফেলছি। নিউট্রাল সল্ট মানে কি? যখন তোমার স্ট্রং অ্যাসিড স্ট্রং বেস থাকবে। যেমন এখানে এক্সাম্পল দেখো, NaCl পাইতেছো NaOH আর HCl থেকে, দুইটাই স্ট্রং। KNO3 পটাশিয়াম নাইট্রেট পাচ্ছ পটাশিয়াম হাইড্রোক্সাইড আর নাইট্রিক অ্যাসিড থেকে, দুটোই স্ট্রং। সো এই দুইটাই হচ্ছে নিউট্রাল সল্টের এক্সাম্পল। অ্যালকালাইন সল্ট মানে কি? তোমার অ্যাসিডটা উইকার হইতে হবে, যেমন এটা উইক অ্যাসিড, এটা উইক অ্যাসিড দেখতে পাচ্ছ, কার্বোক্সিলিক অ্যাসিড কিন্তু উইক। আর এখানে কার্বনিক অ্যাসিড দেখা যাচ্ছে, এটাও কিন্তু উইকার কম্পারেটিভলি। সেই তুলনায় কিন্তু বেস দুটোটা কিন্তু স্ট্রং দেওয়া হয়েছে। এই জন্য সল্ট যে পাইতেছি আমরা, যেরকম এটা কি সোডিয়াম এথানোয়েট, এটা হচ্ছে সোডিয়াম কার্বনেট, দুইটা সল্টই কি অ্যালকালাইন সল্ট, ঠিক আছে?
কারণ অ্যাসিড বেজের ভিতরে দোনো ক্ষেত্রেই অ্যাসিডটা উইকার ছিল, তাই স্ট্রঙ্গার ছিল বেসটা। ঠিক আছে। হুম। আবার উল্টা হয়, যদি যদি তোমার বেসটা স্ট্রঙ্গার হয় অ্যাসিডটা যদি উইকার হয়, তাহলে তোমার সল্টটা কি বেসিক হবে? সরি, হ্যাঁ। এটি একই তো জিনিস, একই জিনিস দুইবার কেন? ও না সরি, একটু ডিফারেন্ট আছে। সো যেমন এটাকে আমরা অ্যালকালাইন বলতেছি, বাট অ্যালকালাইন সল্টটাকে আমরা আবার পানিতে দিচ্ছি, দেখা যাচ্ছে এখানে দিলে কি হয়, জিনিসটা কি ডিসোসিয়েট করে নিজে নিজে সল্টটা। দেখো এটা তো একটা সল্ট না, CH3COON, এটার নাম কি? CH3COON এর নামটা কেউ বলতে পারবে? CH3 ডাবল সোডিয়াম এথানোয়েট। আচ্ছা, এটা নেমিং কেমন করে ভুলে গেছি। ইথানোয়িক অ্যাসিড, সো ইথানোয়েট। যদি প্রপানোয়িক অ্যাসিড হয় প্রপানোয়েট। আর সল্টটা তো সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়াম যা দাও। ঠিক আছে। আচ্ছা। আমি এটা অর্গানিক হুম। কেমিস্ট্রি আবার পাবো, আমাদের কার্বোক্সিলিক অ্যাসিডের চ্যাপ্টারই আছে, সো এটা তখন আমরা ডিটেল আবার দেখবো। বাট এটা এএস এ তো কিছুটা পাইছি না, রাইট? হুম। কিছুটা ছিল, আবার আসবে অর্গানিক কেমিস্ট্রির সামনে আসছে কার্বোক্সিলিক অ্যাসিডদের। তো যাই হোক, এটা তো একটা উইক অ্যাসিড বলতেছি। এখন উইক অ্যাসিডকে আমরা কি করতে পারি, পানিতে নিতে পারি। হ্যাঁ, এখন উইক অ্যাসিড থেকে আমরা সল্ট পাইছি। খেয়াল করো, উইক বা স্ট্রং হয়তো অ্যাসিড বা বেসরা, রাইট? বাট সল্টদের তো আসলে ওভাবে স্ট্রেংথ নাই। সল্টদেরকে পানিতে দিলে কি এমনিতে ডিজলভ করে ফেলে পুরোটা? না। না, করে ফেলে। সল্ট তো একটা আয়নিক কম্পাউন্ড। হ্যাঁ। সল্ট ও একটা আয়নিক কম্পাউন্ড। সল্ট, আচ্ছা। সল্ট সল্ট, হ্যাঁ। অনেক সল্ট তো ডিজলভ, মানে কিছু সল্ট ডিজলভ করে না, না? হ্যাঁ, কেন করে না? আয়নিক বন্ড বেশি স্ট্রং। এমনি বলে মার্ক দিবে না। আমরা এই এন্ট্রপি চ্যাপ্টারই পড়ছিলাম, যদি ডেল এস টোটাল লেস দেন 0 হয় তাহলে ডিজলভ করবে না। আচ্ছা, মনে আছে ডেল এত এইচ কিছু সলিউশন, কেমনে মনে ল্যাটিস রাখে? এনার্জি? মনে নাই? পড়তে হবে, আছে, ভুলে গেছি। পড়তে হবে, না পড়লে তো ভুলা যাবে। কারণ এগুলো নতুন, সো এটা ভুলাটাই স্বাভাবিক। সো নোটসগুলো রিভিউ দিতে থাকো, কিন্তু প্রত্যেক উইকেন্ডে হুম। একটা টাইম বের করে আগেরগুলো পড়ো, নাহলে ভুলে যাবে এগুলো। কারণ সবকিছুই নতুন, এগুলো কিছুই আগে ছিল না। সো এএসএ কিন্তু মানে ধরো না রিভিউ দিলেও হইতো, কারণ এএসএ কিন্তু ও লেভেলের জিনিস আবার পড়ানো হয়েছে, কিন্তু হ্যাঁ। এটুতে কিন্তু নতুন। সো প্লিজ একটু পারলে রিভিউ দিও। হুম। যাই হোক, এখানে আয়নিক কম্পাউন্ডটা পুরোপুরি ডিসলভ করবে, কারণ এটা একটা সল্ট, এটা উইক অ্যাসিড, মানে এটা স্ট্রং, মানে অ্যাসিড বেস না। এখন বলা হচ্ছে যে এই উইক অ্যাসিডের যে যে আয়নটা আছে, এই আয়নটা হচ্ছে কি হিসেবে বিহেভ করবে, বেস হিসেবে বিহেভ করবে। বেশি। কেমনে? ও অ্যাকোয়া সলিউশনে যে ওয়াটার থেকে H+ গেইন করে, প্রোটন গেইন করে, প্রোটন অ্যাকসেপ্ট করে। আর প্রোটন অ্যাকসেপ্ট করলে হ্যাঁ, এই জিনিসটা কি হিসেবে কাজ করতেছে, বেস হিসেবে কাজ করতেছে। বেশি। এখন এটা কি উইক অ্যাসিড না স্ট্রং অ্যাসিড বলো তো? CH3COOH। উইক অ্যাসিড। অলওয়েজ মনে রাখবা যে উইক অ্যাসিডের, এটা কি তাহলে উইক অ্যাসিডের কনজুগেট বেস ধরা যায়? যায়। তো উইক অ্যাসিডের যে কনজুগেট বেস সেটা ইউজুয়ালি কি হবে, স্ট্রঙ্গার হবে, বুঝছো? হুম। উল্টা, যদি অ্যাসিডটা উইক হয় তাহলে সেটার যে কনজুগেট বেস পেয়ার সেটা উল্টা হয় স্ট্রঙ্গার। আই গেস তাহলে বুঝতে পারতেছো, যদি অ্যাসিডটা স্ট্রঙ্গার হয় তাহলে সেটার কনজুগেট বেস কি হবে, উইক হবে। উল্টা হবে ব্যাপারটা। কেন উল্টা হবে কেউ বলতে পারবা? উম, না। আচ্ছা, পারা উচিত, কারণ আগের চ্যাপ্টারে কিন্তু এগুলো নিয়ে পড়ছিলাম। দেখো কেসি ক্যাপের চ্যাপ্টারটা একটু মনে করে দেখো, রিভার্সিবল তো সবকিছু, রাইট? এখানেও তো, এটাও তো রিভার্সিবল নাকি? হ্যাঁ। আমি হ্যাঁ। যদি কোনো কিছু একটাকে এখানে স্ট্রং বলি, তার মানে কি জানো? তার মানে, তার মানে ওটা কি ওরকম থাকে নাকি ডিসোসিয়েট কইরা যায়? ডিসোসিয়েট করে যায়। তার মানে এই জিনিসটা কম আছে আর এই জিনিসটা, মানে বেশি আছে। ওটার যে প্রোডাক্ট সেই প্রোডাক্টটা কম্পারেটিভলি বেশি আছে, এই তো। হ্যাঁ। তার মানে আমি যদি কে এ বা কেসি বা কেপি লিখি, সেখানে প্রোডাক্টগুলো বেশি আছে, রিঅ্যাক্টেন্টগুলো কম আছে। কম আছে। আমি এখন সেটাকে এখানে এসে উইক বলতে চাচ্ছি কি কারণে? তোমার যদি এটাকে রিভার্সিবল হিসেবে একটু চিন্তা করো, রিভার্সিবলে তোমার যদি কে এটা বানাইতে চাও বা কেসি বানাও, তখন কি তুমি এটাকে প্রোডাক্ট ধরবা না হ্যাঁ। আর এটাকে রিঅ্যাক্টেন্ট ধরবা না? বাট আমরা তো বলতেছি এইটা বেশি থাকে।
তাহলে এটা বেশি, হুম, আর এটা নাকি কম, তাহলে এটা কম, তাহলে কে এটা কি সেই ক্ষেত্রে কম হয়ে যাচ্ছে? হ্যাঁ সো যেটা স্ট্রং থেকে উইকের দিকে বেশি যেতে চায় সেটা উইক থেকে স্ট্রং এর দিকে বেশি আসতে চায় নাকি বেশি আসতে চায় না? আসতে চায় না। চায়। না, চায় না। উইক মানে তো যেরকম আছে ওরকমই থাকে, ডিসোসিয়েট করতে চায় না। আহ, হুম, যে স্ট্রঙ্গার সে ডিসোসিয়েট করতে চায় না, আর যে উইক সে হুম, কি ডিসোসিয়েট করতে চায় নাকি চায় না? চায় না। চায় না। সো এই জন্য তো বলতেছি যে স্ট্রং অ্যাসিড মানে ওটার যে কনজুগেট বেস সেটা কি হইতে হবে? উইক হইতে হবে। এটা কি জন্য ক্লিয়ার নাকি ক্লিয়ার না? জি ভাইয়া। ক্লিয়ার ভাইয়া। সো এই জন্য বলা হচ্ছে যে এটা তো একটা সল্ট, রাইট? বাট এই সল্টের ভিতরে সোডিয়ামটার কোনো পিএইচ এফেক্ট করে না, বাট এই জিনিসটা পিএইচ কে এফেক্ট করতে পারে, কারণ এটা কি হিসেবে বিহেভ করে? বেজ হিসেবে বিহেভ করে, যার কারণে তোমার সল্টের সলিউশনটা কি থাকবে? অ্যালকালাইন থাকবে, নিউট্রাল থাকবে না। সো পিএইচ হবে মোর দেন 7। তো এখানে একটা ক্যালকুলেশন আছে, ক্যালকুলেশনটা একটু দেখো। কোশ্চেনটা একটু পড়ো গে। জি ভাইয়া। বলছে পিএইচ বের করতে ফর এত কনসেন্ট্রেশনের সল্ট, ভ্যালু ফর কে দিছে, আর তোমাকে ওটার কনসেন্ট্রেশন দিছে। না সরি, হ্যাঁ, কনসেন্ট্রেশন নেই, জাস্ট ভ্যালু অফ কে দিছে, কনসেন্ট্রেশন দেয় না। কনসেন্ট্রেশন দিছে সল্টের, অ্যাসিডের তো না। না। সো আমরা কি এটা জানি যে পি, সরি, এটা কি আমরা জানি কে ইন্টু কেবি করলে কে ডাব্লিউ হয় যে? হ্যাঁ, আমি এটা একটু রিক্যাপ দিই, দাঁড়াও। ওয়াটার যখন ডিসোসিয়েট করে তখন এরকম আসে, রাইট? হুম, এটার জন্য কেসির ইকুয়েশন যদি বানাই কেমন হবে দেখতে, কেউ বলবা একজন? এইচ প্লাস পরে প্লাস ইন্টু ও এইচ মাইনাস ডিভাইড বাই টু। ওয়েট, এটা তো অ্যাকুয়াস সাইজ টুটু তাই না? অ্যাকোয়াসের মধ্যে, অ্যাকোয়াসের মধ্যেই। ও তাহলে নিচে অ্যাকুয়াস। দাঁড়াও, রাইট। সো নিচে কিছু দিব না তো, তাই না? জাস্ট এই দুইটা থাকবে, রাইট? পানি কি দিব তাইলে? পানি সলভ অ্যাকোয়াস হলে পানি দেই আমরা, না কেসি ইকুয়েশন নাকি দেই না? দেই না, কারণ পানি সলভেন্ট হিসেবে কাজ করে না তখন। আর সলভেন্ট কি লার্জ এক্সেসে থাকে না? হ্যাঁ সো যখন ওয়াটারটা অ্যাকোয়াস, মানে ওয়াটার তো নিজে অ্যাকোয়াস থাকে না, ওয়াটারকে তো আসলে আমরা লিকুইড দেই, অ্যাকোয়াস থাকবে বাকির আর কি। সো এটা লিকুইড, আর বাকি যে এইচ প্লাসটা অ্যাকোয়াস দিয়ে দাও, আর ওইচ মাইনাসটা অ্যাকোয়াস দিয়ে, তার মানে ওয়াটার এখানে সলভেন্ট। সলভেন্ট মানে লার্জ এক্সেস মানে কেসির ইকুয়েশন সেটাকে আমরা নিব না। তো কেসির ইকুয়েশন দেখতে এমন। আর এই যে একটা অল্টারনেট ফর্ম হচ্ছে কে ডাব্লিউ ইকুয়ালস টু, আমরা এটাকে এমনি লিখতাম, রাইট? কে ডাব্লিউ ইকুয়ালস টু হ্যাঁ, এইচ ডাব্লিউ, এইচ প্লাস কনসেন্ট্রেশন ইন্টু ওএইচ মাইনাস কনসেন্ট্রেশন, এভাবেই লিখি। হ্যাঁ লিখি। এখান থেকে আমরা এই ফরম্যাটটাতে আসতে পারি তাহলে, যে পিএইচ প্লাস পিকে, পিএইচ প্লাস পিএইচ ইকুয়ালস টু পিকে ডাব্লিউ যে ফরম্যাটটা ছিল আর কি। হুম, ডিফারেন্সটা কি দেখো, এখানে জাস্ট এইচ প্লাস এর কনসিডারেশন জায়গায় কে এটা বসানো হচ্ছে, আর ওএইচ মাইনাস এর কনসিডারেশন জায়গায় কে বিটা বসানো কি, হচ্ছে। হুম, এখন দেখো এখান থেকে কি সাবজেক্ট করা হচ্ছে? কে বিটা সাবজেক্ট করতেছি আমরা। কেন কে বিটা হ্যাঁ, সাবজেক্ট করতেছি একটু চিন্তা করে দেখো। প্রথমত আমাদের কে ডাব্লিউ আমরা জানি না, ওয়াটারের কে ডাব্লিউ রুম টেম্পারেচারে যে এত হয়। হুম, আচ্ছা, আর কে এটা কি অ্যাসিডে জানি। দিয়ে দিছে আমাদেরকে, কোশ্চেনই দেওয়া ছিল। হুম, দিলে কি আমরা কেবি বের করতে পারি? পারি। কেবিটাকে আমরা আবার এই ইকুয়েশনে বসাইলে ম্যানুয়ালি, মনে আছে উইক বেসদের পিএইচ কেমনে বের করতেছিলাম? উইক অ্যাসিড বা উইক বেসদের কে বা কেবি দিয়া দেয়, দেন আমাদেরকে ওএইচ মাইনাস অথবা এইচ প্লাস এর কনসেন্ট্রেশনটা ম্যানুয়ালি বের করে নিতে হয়, দেন আমি ওটাকে পিএইচ এর ফর্মুলায় হ্যাঁ, বসাতে পারি। ওই কাজটা এখন আবার করবা।
পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে কোশ্চেনে দিয়ে দিছিল কে এ, বাট তোমার সলটা কি অ্যাসিডিক নাকি বেসিক অ্যালকালাইন? অ্যালকালাইন। সল্টে অ্যালকালাইন। অ্যালকালাইন। কেমনে বলছি সল্টে অ্যালকালাইন? কারণ এইটা যে বেস থেকে আসে সেই বেসটা স্ট্রঙ্গার। বেসটা স্ট্রং। সরি সরি, বেস তো এটা না, বেস তো হচ্ছে NaOH থেকে আসছে, অ্যাসিডটা উইক রাইট? Na আসছে NaOH থেকে, আর CH3 COOH COO আসছে CH3 COOH থেকে, which is a weak acid right? হ্যাঁ। সো যেহেতু স্ট্রঙ্গারটা অ্যালকালাইন, বেসটা অ্যালকালাইন, তার মানে তোমার সল্টও অ্যালকালাইন হবে। সেখান থেকে আমরা বুঝছিলাম যে সলিউশনটা বেসিক হবে, এর জন্য আমরা কেবিটা বের করতে চাচ্ছি, বুঝছো? কেবি বের করলে আমরা OH মাইনাস থেকে হচ্ছে POH বের করতে পারবো, আর PH থেকে আমরা কি বের করতে পারি? PH বের করতে পারি। হ্যাঁ। 14 মাইনাস এটা করে দিলেই হবে আর কি। তাহলে এখান থেকে তুমি কি বের করতে পারলা? আলটিমেটলি পিএইচ বের করতে পারলা ফর এত কনসেন্ট্রেশনে এত পরিমাণ সল্টের। দেখো তো এখানে পুরো কোশ্চেনটা দেখো, আরো কোশ্চেন মানে প্রবলেম আছে নাকি, নাকি বুঝছো কি হইলো? আবার বলছি, ইম্পর্টেন্ট জিনিসটা কিন্তু জাস্ট স্ট্রং অ্যাসিড, স্ট্রং বেস, উইক অ্যাসিড, উইক বেসের যে পিএইচ এর ক্যালকুলেশনের যে স্টেপস, ওগুলা জাস্ট হুম। মনে রাখতে হবে। ওখান থেকেই বাকি সব বুঝতে পারবা। এখানে যদি কারো কোশ্চেন থাকে প্লিজ বলতে পারো। একদমই না বুঝলে ওটা বললো প্লিজ, সমস্যা নেই না বুঝলে। আমি পরেরটা যাইতেছি। হ্যাঁ, হ্যাঁ। এই যে ক্যালকুলেশনটা ছিল, এটা ছিল কি টাইপের সল্টের জন্য? একটা অ্যালকালাইন সল্টের জন্য। সেম জিনিসটা কিন্তু একটা অ্যাসিডিক সল্টের জন্য হইতে পারে। অ্যাসিডিক সল্টের জাস্ট উল্টা হবে, তোমার পিএইচ অফ সল্ট লেস দ্যান 7 হবে না? এবং সেটা কেন হবে? কারণ তোমার ওখানে অ্যাসিডটা স্ট্রঙ্গার ছিল, দ্যাটস ইট। আর যে বেস সেটা উইকার ছিল, তাই। ঠিক আছে? হ্যাঁ। এখানে অ্যাসিডিক কেন হবে দেখো, কারণ এখান থেকে যে সল্টটা পাইতেছো, সেই সল্টের মধ্যে যে NH প্লাসটা আছে সেটা একটা কনজুগেট অ্যাসিড, স্ট্রং কনজুগেট অ্যাসিড। NH4টা আসছে কোথা থেকে? NH3 এর থেকে। হ্যাঁ। NH3টা কি লেখা এখানে? NH3টা কি লেখা? মানে উইক বেস। উইক বেস। একটু আগেই বলছি যে এই পাশে উইক বেস হয়, সেই পাশে গিয়ে কি হয়ে যায়? স্ট্রং অ্যাসিড। স্ট্রং অ্যাসিড। আর যেখানে স্ট্রং অ্যাসিড ছিল সেটা ওই পাশে হয়ে যায় উইক উইক বেস। বেস। এই NH4 প্লাস যেহেতু স্ট্রং অ্যাসিড, তাহলে এটা কি পানির মধ্যে দিলে এটা অ্যাসিড হিসেবে বিহেভ করবে? হ্যাঁ। এই যে দেখো, এটা অ্যাসিড হিসেবে বিহেভ করে এখানে H প্লাস ডোনেট করে দিয়ে তোমাকে H3O প্লাস দিচ্ছে। আমরা জানি যে একটা সলিউশনে H3O প্লাস যত বেশি হবে, এটা বেসিক্যালি মিন করে যে H প্লাসের অ্যামাউন্টও সেখানে বেশি, আর সলিউশনটাও তার মানে কি বেশি অ্যাসিডিক, বেশি কি, অ্যাসিডিক বেশি বেশি। অ্যাসিডিক। রাইট। আর এখানে Cl মাইনাস যে আয়নটা, এটার তেমন কোনো এফেক্ট নাই, মেইন এফেক্ট আসলে NH4 প্লাস আয়নটার, সেটাই এখানে বলা হচ্ছে, এখানে কোনো রিয়াকশন নাই। আর যদি তাহলে তোমার অ্যাসিড ডিসোসিয়েশন কনস্ট্যান্টটা যায়, তাহলে এখান থেকে অ্যাসিড ডিসোসিয়েশন কনস্ট্যান্ট দেখতে পারবা। অবভিয়াসলি এই H2টা দিবা না ইকুয়েশনে, দিবা? না। দিবা না। আর যদি তোমার কাছে H প্লাস এর কনসেন্ট্রেশন আর NH4 প্লাস এর কনসেন্ট্রেশন থাকে, তাহলে তোমরা যেটা করতে পারবে, K এর ভ্যালুটা বের করতে পারবা। অথবা কোশ্চেনে যদি K দিয়ে দেয়, তোমার চাইলে H প্লাস এর কনসেন্ট্রেশন বের করে সেখান থেকে কি বের করা পসিবল? পিএইচ বের করা পসিবল নাকি? পিএইচ। আচ্ছা, এগেন এখানেও কিন্তু অ্যাসাম্পশন গুলা কিন্তু আছে। অ্যাসাম্পশন গুলা কি এখন বলতে পারবা? দুইটা অ্যাসাম্পশন ছিল যে, এই দুটাকে আমরা কি ধরে নিচ্ছি? সেম। সেম। আর এখানে NH4 প্লাস এর কনসেন্ট্রেশন হচ্ছে আমরা ইনিশিয়ালি যা, ওটা কি আমরা ইকুইলিব্রিয়ামটা নিয়ে নিতেছি নাকি? হুম। এটা তো অলরেডি জানি এখান থেকে। আচ্ছা, এই ম্যাথসটা একটু দেখি তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এখানে একটা কোশ্চেন আছে, একটু বড়, একটু রিডিং দাও এই কোশ্চেন।
জি ভাইয়া করছি। আচ্ছা, এখানে তোমাকে NH4Cl দিয়েছে, এটা কি টাইপের সল্ট, অ্যাসিডিক নাকি বেসিক সল্ট, কেউ বলতে পারবো জাস্ট নামটা দেখে? বেসিক, না, না না, অ্যাসিডিক। অ্যাসিডিক, কারণ হ্যাঁ। NH4+Cl আসছে NH3। নাফিসা কি আছে শুনতে হচ্ছে নাকি প্রবলেম হইতেছে? না ভাইয়া বুঝতেছি। আচ্ছা, NH4 টা আসতে পারে এই দুইটা থেকে, এটা একটা বেস, এটা একটা অ্যাসিড। এটা কিন্তু উইক, অ্যামোনিয়া কিন্তু একটা উইক বেস, হ্যাঁ। আর এটা কিন্তু স্ট্রঙ্গার অ্যাসিডটা, সো সল্টটা তাহলে আমরা কি এক্সপেক্ট করব? অ্যাসিডিক সল্ট হবে, হ্যাঁ। হ্যাঁ। এখন অ্যাসিডিক সল্ট তোমাকে ইনফরমেশন হিসেবে কি কি দিছে একটু দেখো। কেবি দিছে। এখন কেবি দিয়ে আমাদের কাজ হবে নাকি আমার অ্যাসিডিক সল্টের তাহলে কে লাগবে না ক্যালকুলেশনের জন্য? হুম। কে কেমনে পাবো? আমরা তো এই ফর্মুলাটা তো জানি, কে ইনটু কেবি করলে কে ডাব্লিউ হয়। আর কে ডাব্লিউ এর ভ্যালু ফিক্সড, এতটুকু হয় রুম টেম্পারেচারে। আর কে এ আমাদের কোশ্চেনে কেবিটা দিয়ে দিছে, আমরা কেবিটা দিয়ে দিছে, কে এটা বের করতে পারবো তাহলে? পারবো। কেবি পাইলে আমরা কি এইচ প্লাস এর কনসেন্ট্রেশনটা ম্যানুয়ালি বের করতে পারি উইক অ্যাসিডের যেমনি ক্যালকুলেশনটা করা হয়? পারি। এই যে এইভাবে। অ্যান্ড অ্যাগেন এখানেও কিন্তু অ্যাসাম্পশনগুলো আবার কাজ করে। তোমার নিউমারেটরে মনে আছে দুইটা জিনিস সমান ধরে নিই আমরা, যার কারণে এইচ প্লাসটা হোল স্কোয়ার করে দিই। আর ডিনোমিনেটরে যে সল্টের কনসেন্ট্রেশন হয় সেটা আমরা ইনিশিয়ালি যা থাকে ওটাই দিয়ে দিব নাকি? হ্যাঁ। যেমন এই যে এখানে সল্টের কনসেন্ট্রেশন দিয়ে দিছে, আমরা এটাকেই হচ্ছে ডিনোমিনেটরে বসাই দিব। দিলে কি পাচ্ছি? এইচ প্লাস এর কনসেন্ট্রেশন পাচ্ছি, এইচ প্লাস এর কনসেন্ট্রেশনটাকে লগের মধ্যে বসাই দিলে কি পাবো? পিএইচ পাবো। এখানে কোনো কোশ্চেন আছে না এই কারণে নাকি সবাই বুঝছি? নাই ভাইয়া। আচ্ছা, এখন আসি যেটা হচ্ছে লাস্টে ছিল, যেটা হচ্ছে দোনোজনই উইক। দোনোজনই উইক হলে আমরা কি বললাম যে তোমার চেক করতে হবে কে এ আর কে বি এর ভ্যালু দেখতে হবে। সো উইক অ্যাসিডের জন্য থাকবে একটা অ্যাসিড ডিসোসিয়েশন কনস্ট্যান্ট, আর উইক বেজের জন্য থাকবে একটা বেস ডিসোসিয়েশন কনস্ট্যান্ট। বেস। যদি দুটো সিমিলার হয়, সেম হয়, তার মানে কি দুজনের স্ট্রেংথ রিলেটিভলি সেম স্ট্রেংথের, তাহলে পিএইচটাকে আমরা সেম। 7 ধরতে পারবো, মানে তোমার সল্টটা তখন নিউট্রাল সল্ট হবে। যেমন এটার ক্ষেত্রে তোমার অ্যাসিড, এটা কি অ্যাসিড থেকে আসছে? সিএইচ3 সি ডাবল ওটা আসছে কি সিএইচ3 সি ডাবল ও মাইনাস সিএইচ3 সি ডাবল ও এইচ থেকে আসছে। আর NH4টা কি থেকে আসছে? NH3 থেকে আসছে। হ্যাঁ। এখানে দুজনই উইক, যদি একটু দেখো, এটা উইক অ্যাসিড, এটা উইক বেস, তো এই দুজনই উইক। বেস। আর দুজনের কে কে বি কাছাকাছি ভ্যালু, তাহলে পিএইচটা 7 হবে, সল্টে নিউট্রাল নিউট্রাল হবে। আর এই দুটো অলরেডি বলে ফেলছি অলরেডি, যে যেটা কে টা বড় মানে অ্যাসিডটা স্ট্রঙ্গার, তাহলে তোমার সল্ট কি হবে? অ্যাসিডিক। আর যদি অ্যাসিডিক। কেবি বড় হয় তার মানে বেসটা স্ট্রঙ্গার, তার মানে সল্ট হবে বেসিক। বেসিক বা অ্যালকালাইন। ঠিক আছে, এখন আসি আমরা টাইট্রেশন কার্ভের মধ্যে। এটা বোঝার জন্য আমাকে আসলে একটু ওয়েট করতে হবে, 1 মিনিট দাঁড়াও।